এবার কি যাত্রীদের ব্যক্তিগত তথ্য বিক্রি করবে রেল? হঠাৎ কেন এমন সিদ্ধান্ত? আইআরসিটিসি জানালো আসল সত্যি। বিপুল সংখ্যক মানুষ আইআরসিটিসির ওয়েবসাইটে তাদের টিকিট বুক করে থাকেন। ওয়েবসাইটে লগ ইন করতে সেই ব্যবহারকারীদের দিতে হয় নিজের বিস্তারিত তথ্য, আর সেই সব তথ্য থেকে যায় আইআরসিটিসির কাছে। আইআরসিটিসির সঙ্গে শেয়ার করা যাত্রীদের যাবতীয় গোপন তথ্য আর বেশি দিন ব্যক্তিগত নাও থাকতে পারে। সম্প্রতি এমনই আশঙ্কা প্রকাশ করলেন বিশেষজ্ঞরা। রেল মন্ত্রকের অধীনে থাকা সংস্থা আইআরসিটিসি নাকি এবার টাকা উপার্জন করতে যাত্রীদের যাবতীয় তথ্য বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করেছে, যার মধ্যে থাকবে যাত্রীদের নাম, পরিচয়, মোবাইল নাম্বার, ইমেল আইডি, ব্যাংকের যাবতীয় তথ্য, যা বিক্রি করে দেওয়া হবে আইআরসিটিসির পোর্টাল থেকে। এই খবর প্রচার হতেই যাত্রীরা নানান প্রশ্ন এবং অভিযোগ করতে শুরু করে। এবার সেই সমস্ত প্রশ্নেরই জবাব দিল আইআরসিটিসি। রেলের অধীনস্থ সংস্থার তরফে জানানো হয়েছে, এই খবর সম্পূর্ণ ভুয়ো। যাত্রীদের তথ্য বিক্রি করে 1000 টাকাও আদায় করার কোনো পরিকল্পনা নেই আইআরসিটিসির এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, যাত্রীদের তথ্য বিক্রি করে দেওয়ার খবর সম্পূর্ণ ভুয়ো। আইআরসিটিসি সংস্থা এমন কোনো কাজ করে না এবং পরবর্তী সময়েও এই ধরনের কাজ করার কোনো পরিকল্পনা রাখে না। এমনকি ট্রেনের টিকিট বুকিং করার সময় গ্রাহকদের কোনো তথ্য নিজেদের সার্ভারে সংগ্রহ করে রাখে না আইআরসিটিসি। গ্রাহকরা যখন অনলাইনে বা কাজের মাধ্যমে পেমেন্ট করেন, তখন তার সরাসরি ব্যাংক বা যে অ্যাপ থেকে পেমেন্ট করা হচ্ছে তার দ্বারা নিয়ন্ত্রিত হয়। যাত্রীরা বিশ্বাস করেই তাদের গোপনীয় তথ্য আইআরসিটিসির ওয়েবসাইটে দেন। তাই সংস্থার তরফে এমন কোনো কাজ করা হবে না যেখানে যাত্রীদের বিশ্বাস ভঙ্গ হয়। উল্লেখ্য, ভারতীয় রেলওয়েতে প্রতিদিনই কমপক্ষে কয়েক লক্ষ যাত্রী যাতায়াত করেন। দূরপাল্লার ট্রেনের টিকিট বুকিং এর জন্য তারা অনলাইনে আইআরসিটিসির ওপরেই ভরসা করেন। বর্তমানের বিশাল গ্রাহক সংখ্যার কারণে এমন গুজব রটেছিল যে আইআরসিটিসির কাছ থেকে যাত্রীদের ব্যক্তিগত তথ্য, তাদের যাতায়াতের প্যাটার্ন, কোন কোন স্থানে তারা ঘুরছেন, এই সমস্ত তথ্য কিনতে রাজি বড় বড় কয়েকটি সংস্থা।